নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী মুনলাইট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। চলে এলাম আরও একটি রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু মেথির একটি অসাধারণ রেসিপি। অনেক পুরনো দিনের এই রান্নাটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে আলু মেথির এই রেসিপিটি তৈরি করি। আলু মেথি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 2 আটি পরিমাণে মেথি শাক। শাকটা কিভাবে পরিষ্কার করে বেছে নিতে হয় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই মেথি শাক ডাঁটাটা কিন্তু খায় না, ডাঁটাটা ফেলে দিতে হয়, শুধু পাতার অংশটা এইভাবে আমি নিয়ে নিচ্ছি আর ডাঁটাটা ফেলে দিচ্ছি। প্রতিটা গাছ থেকেই আমি এইভাবে পাতাটা নিয়ে নেব আর ডাঁটার অংশটা ফেলে দেবো। খুব ভালোভাবে এইভাবে পুরো মেথি শাকটা আমি ছাড়িয়ে নিলাম। মেথি শাকটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে ছোট ছোট নতুন আলু। আপনারা চাইলে বড় আলুও ব্যবহার করতে পারেন। আলুটা চামচের পিছনের অংশ দিয়ে এইভাবে যদি একটু ছাড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই খোসাটা উঠে আসে। নতুন আলুতে যেহেতু প্রচুর পরিমাণে মাটি থাকে, তাই বেশ কিছুক্ষণ আলুগুলো জলে ভিজিয়ে রাখার পর পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আমি আলুগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার প্রত্যেকটা আলু আমি 2 টুকরো করে কেটে নেব। শাকের পাতাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি 3 থেকে 4 বার শাকটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। শাকের থেকে জল খুব ভালোভাবে ঝরে গেলে তারপরে শাকটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। শাক কখনোই কেটে ধোবেন না, তার ফলে শাকে অনেকটা পরিমাণে জল অ্যাবজর্ব করে নেয় আর রান্না করার সময় জলটা রিলিজ করে দেয়। তার ফলে শাকটা শোকাতে অনেক বেশি টাইম লাগে আর শাকের স্বাদ ও গন্ধটা অনেকাংশে সেক্ষেত্রে কমে যায়। এখন আলু কাটা হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সর্ষের তেল। এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে 1 মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়া রসুন। রসুনটাও আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। রসুন আর পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনের থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে রাখা আলু। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজ রসুন আলুটা আরও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দিচ্ছি 2টো চেরা কাঁচা লঙ্কা আর মিহি করে কুচিয়ে রাখা আদা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 4টে মাঝারি মাপের ছোট ছোট করে টুকরো করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। টমেটোটা একটু নরম হয়ে এলে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা হিসাবে আমি দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। জিরে লঙ্কা হলুদটা দিয়ে আরও বেশ কিছুটা সময় ধরে আমি মশলার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতন আমি রান্না করে নেব, যাতে আলুটা সুসিদ্ধ হয়ে যায় আর টমেটোটাও খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে মিহি করে কেটে রাখা মেথি শাক। শাকটা দিয়ে খুব আস্তে আস্তে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে শাকটা আমি নেড়ে চেড়ে ভেজে নেব। শাকের থেকে কিছুটা পরিমাণে জল রিলিজ করবে, তাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আলাদা করে শাকে জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন শাকটা খুব সুন্দরভাবে মশলা আলুর সাথে মিশে গেছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা লোতে রেখে শাকটা আমি ভেজে নেব। শাকের থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে আর শাকটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও একটু লবণ।
লবণ আমি আগেও ব্যবহার করেছি, এক্ষেত্রে লবণটা আপনারা নিজস্ব স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। লবণটা দিয়ে আরও 1 মিনিট মতন ঢাকা দিয়ে আমি শাকটা রান্না করে নিচ্ছি। ঢাকা খুলে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে আরও একটু নেড়েচেড়ে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের এই ভীষণই সুস্বাদু রেসিপি আলু মেথি। এই রেসিপিটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, ভীষণই ভালো লাগে। আমি এখন একটি আলু নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে এই আলুটা সেদ্ধ হয়ে গেছে। তাহলে চলুন আর দেরি না করে পরিবেশন করে দেওয়া যাক আমার আজকের এই আলু মেথি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।